আসসালামু আলাইকুম। আমরা এখন শুরু করব নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিত 5.3 এর 5 নম্বর অঙ্কটা। এখানে দেওয়া আছে 5√4 4x plus 7 equal 11√64 2x plus 7 বা আমরা যদি এটাকে করি, আমরা জানি রুটের মান হাফ, তাহলে 5 রুটের মান 1/5। এখন যদি আমরা 1/5 না লিখে 1 দ্বারা যদি এই সংখ্যাকে গুণ করি তাহলে উপরে থাকে এই সংখ্যাই আর নিচে থাকে 5। এখানে যদি আমরা জানি রুটের মান হাফ, তাহলে 64 এখানে যদি 11 রুট হয় তাহলে এখানে আমরা লিখতে পারি 64 11 1/11। তাহলে 1 দ্বারা যদি 2x plus 7কে গুণ দিই তাহলে 2x plus 7/11 বা 4x plus 7 plus 7/5 ইকুয়াল, এখানে যদি আমরা 64কে যদি কিউব করি আর উপরে থাকবে পাওয়ার 2x plus 7/11। এবার আমি লিখতে পারি 4x plus 7/5। এখানে যদি আমরা ফর গুণ করি তাহলে মানে শুধু এটা দ্বারা উপরটা গুণ, তাহলে 3 দুগুণে 6 প্লাস 3 7 21 নিচে 11। এবার আমরা লিখবো বা এখানে বেস বাদ করে যায় তাহলে থাকে 4x plus 7/5 উপরে থাকে 6x plus 21/11 বা এখানে যদি আমরা আর গুণ করি এটা দ্বারা এটাকে 44x plus 77 30x plus 10 বা 44x মাইনাস এটা এই পাশ থেকে পাশে আনলে 30x পাশে 105 এটা এই পাশ থেকে পাশে চলে গেলে -77 বা 41x ইকুয়াল 7 15 8 8 2 তাহলে x ইকুয়াল 28/14 2 28 তাহলে x ইকুয়াল 2।